চম্পাকলি এখন কি কি করতে পারে। হ্যাঁ, তারই প্রমাণ দিতে আপনার ওই পাগলা ভাই কঙ্কনকে আমার রূপের আগুনে, আমার যৌবনের আগুনে পুড়িয়ে ওকে আমি ছারখার করবো। বলবি কোথায়? এদিকে বলছি, দোহাই দোহাই তোমার ওই ইঞ্জেকশন তুমি আমার গায়ে ভরে দিও না, আর আমি চিৎকার করবো না। এই আমি শুয়ে পড়ছি, এই আমি শুয়ে পড়ছি। ঘুমাবে কি রে বাবলা? ওকে এই বিষাক্ত ইঞ্জেকশন দেব। রমজান ভাই, ওই বিষ ইঞ্জেকশন তুমি আর ওকে দিও না। আমি তোমায় কথা দিচ্ছি, আমার ভালোবাসা দিয়ে ওকে আমি সুস্থ করে তুলবো। এই দিনটার জন্যই তো আমি অপেক্ষা করেছিলাম। তার জন্য আমার আল্লাহকে জানাই আল্লাহর দোয়ায় দিলটা পাথর না বললে আমি অন্যের বুকে চাকু চালাবো কেমন করে? তাছাড়া এই রমজানের জন্য যখন কোনো আদমির দু চোখে দু ফোঁটা পানি ঝরে, তখন খুশিতে আনন্দে পাথরে দিলটা আনন্দের হাসি হাসে বেমসাপ, আনন্দের হাসি হাসে। ভালোবাসা, স্নেহ, মমতা আজ আমার জীবনে মায়াময়। দূর থেকে শুধু হাতছানি দিয়ে ডাকি, কাছে গেলে কোথায় যেন মিলিয়ে যায়। ভালোবাসা আমি তোমায় দেব না, এসো আমার কাছে এসো, আর সেই সঙ্গে দেব অফুরন্ত সুখের সন্ধান। এসো এসো, তুমি আমার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ো, আর আমার এই বুকে বসিয়ে তোমায় নিয়ে যাব সেই স্বপ্নময় মধুর রাজ্যে। হ্যাঁ এসো, একবার তাকিয়ে দেখো আমার এই উন্মুক্ত যৌবন, এই মধু ভরা দেহ তোমার জন্য অপেক্ষা করছে। এসো এসো। কোথায় তোমার মধু? এই তোমার মধু। তোমার ওই বুকে তো দেখছি জমাট কথা চাপা কান্না। তবে আমার মুখের দিকে তাকিয়ে দেখো। তোমার ওই চোখে আমারই বোন ময়নার বেদনা ছবি। চুপ করো। আরে চোখে আছে তারই করুণ দৃষ্টি। চুপ করো, বন্ধ করো তোমার এই পাগলামি, বন্ধ করো। এসো এসো, তুমি আমার কাছে এসো। আমার ভালোবাসা দিয়ে তোমার শিরায় শিরায় আমি জেলে দেবো তোমার কামনার আগুন। এসো না, তোরে এমনি করে আমার বুক জড়িয়ে ধরে বল, দাদা এমনি করে ভালোবাসা দিয়ে সারা জীবন আগলে রাখতে পারবি তোরে? আমি পারি রে, আমি পারি রে। বাবু বলো না গো, এই মেয়েটা তুমি কি আমার ময়নার মতো একটা ছোট্ট মোটা দিয়ে বলতে পারো না, মায়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়ল। কে বলে তুমি বারবনিতা? তুমি যে আমার স্নেহ তোর হৃদয়
আর আমি পেয়েছি আমার হারিয়ে যাওয়া বোন ময়না। তাই চল রে বোন, আমি আমি তোর ওই দুই চোখে যে আগুন দেখেছি, তাই তুই পারবি রে বোন, তুই পারবি ওই শয়তান কৌশল এই শেষ করে দিতে। তাই হবে দাদা, তাই হবে। তার সঙ্গে আমিও তোমায় সুস্থ করে তুলবো দাদা। তুমি এসো, আমার সঙ্গে এসো দাদা, আমার সঙ্গে এসো। শিউলিরা যায় ঝরে, আকাশ থেকে খসবে তারার দল, আধার রাতে প্রতীক যাবে ঘরে, ফিরবে রে নানান পাখির দল। তুমি তুমি কাঁদছো কেন ভাই? কি হয়েছে তোমার? আমার জীবনের সমস্ত হাসি যে পুড়িয়ে গেছে দিদি। আমার স্বপ্নের রাগে রাগা ভালোবাসার ছবিগুলো আমি একটা একটা করে চোখের চোখ দিয়ে মুছে ফেলেছি, আর নতুন করে দিয়ে এঁকে চলেছি বেদনার ছবি। নক্ষত্র, আমি তো নাটক বুঝি না দিদি। আমি ওই বাস্তবকে বিশ্বাস করে ভালোবাসার ঘর বেঁধেছিলাম। তাই তো ওই নির্মম বাস্তবকে আমি যে কিছুতেই মেনে নিতে পারছি না দিদি, কিছুতেই মেনে নিতে পারছি না। এবার বুঝি আমি পাগল হয়ে যাব দিদি, আমি পাগল হয়ে যাব। না ভাই না, এত সহজে ভেঙে পড়লে হবে। শান্ত হও, মনকে শক্ত করো। শান্ত হও ভাই, শান্ত হও। চমৎকার এই বিরল প্রেমের কি বিউটিফুল সিচুয়েশন। ছি, যেন দেখে মনে হচ্ছে এটা ইংলিশ সিনেমা দেখছি। চুপ করো। এই শয়তানি, তুই এই সন্ধ্যাবেলায় বাগানে কি করছিস? তোর দেহের ক্ষুধা মেটাবি? চুপ করো, তুমি চুপ করো বৌদি, তুমি চুপ করো। তোমার ওই রুগনা তিরস্কার দিয়ে আমাদের এই ভালোবাসার সম্পর্কটাকে তুমি নষ্ট করে দিও না। মধুর সম্পর্ক থাক ভাই, ওই অন্ধকে চাঁদ দেখিয়ে লাভ নেই। দিদি। মধুর সম্পর্কটাই যে কি তা ওরা বোঝে না ভাই, দিদি। তা ওরা বোঝে না। দিদি, নক্ষত্র এই সামান্য চাকরানির কাছে তুমি কতটুকু কি পাবে? আমি যে তোমার দেহ মন কানায় কানায় ভরিয়ে দেব নক্ষত্র। আর এই বুকের মধু শুধু তোমার নক্ষত্র, শুধু তোমার। এ তুমি কি বলছো বৌদি? ছাড়ো বৌদি, তুমি আমাকে ছেড়ে দাও। ছাড়ো বলছি, তুমি আমাকে ছাড়ো প্লিজ, ছাড়ো বৌদি। দেখি ধ্রুব, তুমি এসে যা ধ্রুব। ওই দেখো না, দেখো। এই সন্ধ্যা আমাদের বাগানে একটা মেয়ে, ওই তোমার ভাই। না না, সে কথা আমি কিছুতেই বলতে পারছি না, কিছুতেই না। নক্ষত্র, তোকে আমার প্রাণের থেকে বেশি ভালোবাসতাম রে ভাই। আর সেই তুই কি না আজ মাতৃসম বৌদির সাথে ছি। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস কর। বিশ্বাস? আমি তোকে বেরিয়ে যা আমার চোখের সামনে। বড়দা, আমি চলে যাচ্ছি দাদা, আমি চলে যাচ্ছি। তুমি যাওয়ার সময়
বৌদি, বৌদি মানে তো মা। তাই আমি যাবার সবাই বলে যাচ্ছি, যদি এই সুন্দর পৃথিবী থেকে কোনদিন হারিয়ে যায় ওই অভাগা নক্ষত্র, সেদিন অন্তত আজকের সত্য কথাটা তুমি তুমি সবার সামনে প্রকাশ করো বৌদি। আর সেই সত্য কথা শুনে তোমার জানে, তবে যে আমি মরেও শান্তি পাবো বৌদি, আমি যে মরেও শান্তি পাবো। আমি চলে যাচ্ছি দাদা, আমি চলে যাচ্ছি। নক্ষত্র, আমি তোর গায়ে হাত তুললাম রে ভাই। বিউটি, তোমার কথা বিশ্বাস করে আমার আদরের ছোট বাড়ি থেকে বের করে দিলাম, কিন্তু আজকের এই ঘটনাটা যদি কখনো মিথ্যা প্রমাণিত হয়, তবে কোনোদিনই ছেড়ে কথা বলবো না, কোনোদিনই নয়, কোনোদিনই নয়। সে সুযোগ তুমি পাবে না ধ্রুব। নক্ষত্র, তুমি চাপাকে নিয়ে কেমন করে সুখী হবে তা আমিও দেখবো। চাপাকে আমি তোমার জীবন থেকে সরিয়ে দেবো অনেক অনেক দূরে। দিস ইজ তপসা খরণে বীর অন্ধকার, স্মৃতির আলোয় সাথে পুকুরে জ্বলে ওঠে বারবার। খুঁজে ফিরি তবু খুঁজে না পাই তারে, আমার ভুবন আধার খানায় চলে যায় দূরে, বহু দূরে। চাপা, তুমি কোথায় চাপা? একটিবার তুমি আমার সাথে কথা বলো। কতদিন আমি তোমাকে দেখিনি জানো? আমার পিছনে অশ্রু দিয়ে আমি তোমার কত ছবি এঁকেছি, আর আমার মুখে সেই ছবিকে আমি কত সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তবে তুমি একটিবার কথা বলবে না এই অবাকা নক্ষত্রের প্রতি তোমার এত রাগ, এত অভিমান? তোমার ছবি আঁকবো না। আমি তোমার ছবিগুলোকে ছেড়ে ফেললাম। মারা গেছে তোমার তোমার মুখ দিয়ে যে রক্ত উঠছে, তোমার মুখ দিয়ে যে রক্ত উঠছে নক্ষত্র। রক্ত নয়, রক্ত নয় গো, এ হলো আমার নিঃস্বার্থ প্রেমের নিদারুণ পুরস্কার। আমার পাপের সাজা, আমার পাপের সাজা কেন? সহজ সরল মানুষটাকে দিলে কেন? আমি রক্তের রাতে রেখে চলেছি আমার সব প্রক্রিয়া চলে, আর আমার বুকের তাজা রক্ত দিয়ে সাজিয়েছি আমার ভালোবাসার মানুষের প্রতিভা। নক্ষত্র, আমি তোমার কিচ্ছু হতে দেবো না নক্ষত্র, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও। কে গো? কে তুমি? অন্ধকার অন্ধপুরীর মাঝে এক রাস আলোর সন্ধান নিয়ে এসেছ। তুমি তুমি
রাজকুমারী, তুমি কি আমার চৌবানে ফোটা ফোটা কুসুমের বাড়ি নক্ষত্র, আমায় তুমি চিনতে পারছো না? এই এই বিশ্বাসঘাতিনী চাপাকে কি তুমি চিনতে পারছো না নক্ষত্র? চিনেছি, হ্যাঁ চিনেছি। জানো চাপা, আমার দু চোখের অশ্রু দিয়ে আমি তোমার কত ছবি এঁকেছি, আর সেই ছবিগুলোকে তুমি দেখবে, তুমি দেখবে। এই দেখো, নক্ষত্র, আমি তোমার কিচ্ছু হতে দেবো না নক্ষত্র, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। ওই রুষ্টর নিয়তি আমাকে বাঁচতে দেবে না চাপা, আমাকে বাঁচতে দেবে না। ওকে, ওই দেখো, অন্ধকার ভেদ করে কারা কারা যেন আমার দিকে এগিয়ে আসছে। কি গো, কে তোমরা? ওকে, ওই আমার দিকে এগিয়ে আসছো কেন? চলে যাও, চলে যাও তোমরা, এই বিভৎসমার দেওয়ার সহ্য করতে পারছি না। নক্ষত্র শান্ত হও, এই একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও, শান্ত হও, তুমি একটু শান্ত হও। শান্ত হব? হ্যাঁ হ্যাঁ, এবার তো আমাকে শান্ত হতেই হবে। চাপা, তুমি আমাকে এই পথের ধারের কাছে একটু শুয়ে দাও। এসো নক্ষত্র, তুমি তুমি এখানে এসো। আমার কোলে মাথা রেখে তুমি একটু বিশ্রাম করো নক্ষত্র, তুমি একটু বিশ্রাম করো। জানো চাপা, আমার না বড় সাথ ছিল গো, তোমায় নিয়ে ঘর বাঁধবো স্বপ্নের রামধনু রং দিয়ে, নক্ষত্র, সাজিয়ে নেব আমার শূন্য হৃদয়। কিন্তু তা তো আর হলো না। ওই ওই নিষ্ঠুর নিয়তি আমাকে বাঁচতে দিল না। তোমার আমি কিচ্ছু দিতে দেবো না নক্ষত্র, এক্ষুনি এক্ষুনি তুমি আমি হসপিটালে নিয়ে যাবো, তুমি আবার সুস্থ হয়ে যাবে, তুমি আবার ভালো হয়ে যাবে নক্ষত্র, তুমি ভালো হয়ে যাবে। এ জন্মে তো তুমি আমার হলে না, তবে পর জন্মে যদি আমি জন্মাই তখন তুমি আমার হবে তো? বলো না, বলো না চাপা, তখন তুমি আর হবে তো? একে আমার তো জগান্ত গাড়ি রাস্তা গেল, আমি কিছু দেখতে পাচ্ছি না গেল। চাপা, চাপা তুমি তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, প্লিজ কথা বলো না। কখনো ডাকেনি তোমাকে,
আমার কথা বলো না। জানি জীবন যাবে মরণের পরে। জানি জীবন যাবে মরণের পরে। এটা কথা তুমি এমন করে আমায় ছেড়ে যেতে পারো না। একবার কথা বলো নক্ষত্র। বেশ, যাদের জন্য আমি তোমাকে জন্মের মতো হারিয়ে ফেলেছি নক্ষত্র, আমি তোমায় কথা দিচ্ছি, তাদের আমি কাউকে ক্ষমা করবো না নক্ষত্র। আমি কোনোদিন ক্ষমা করবো না। ওই ওই কৌশিক লাহারিকে আমি আমি নিজে হাতে শেষ করবো। আমি নিজে হাতে। বাঁচাও! কে আছো? আমাকে বাঁচাও! ওই শয়তানটা আমাকে বুঝে বাঁচতে দেবে না। বাঁচাও! কেউ নেই সুন্দরী, আজ তোমাকে আমার হাত হতে বাঁচানোর কেউ নেই। আসি আমি, তোমার যৌবনের জ্বালা আমি চিরতরে আজ আমি। না, ওরে শয়তান, একদমই কি আসবি না। আমি কিন্তু চিৎকার করবো। কে আছো? বাঁচাও! বাঁচাও! তুমি, তোমার দেহে আছে সোদা, আমার দেহে আছে খোদা। তাই তো তোমার ওই বুকের মাঝে ঝাঁপিয়ে পড়ে আজ আমি পান করব তোমার যৌবনে মধু। না, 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 আমায় ছেড়ে দে। ওরে শয়তান, আমায় ছেড়ে দে। কেউ নেই, কেউ নেই বকুল রানী, কেউ নেই। আছে আছে রে শয়তান আছে। একে। আমাদের সংগ্রাম করতে আর কেউ এগিয়ে না এলেও এই কঙ্কনে গিয়ে অঙ্কল তাই তুমি অনেক পাপ করেছো জানোয়ার, তাই তোমাকে আর বাঁচিয়ে রাখতে পারছি। অঙ্কল অনেক নারীর তুমি সম্ভ্রম নষ্ট করেছো, তাই তোমাকে আজ আমি একেবারে শেষ করে দেব। অঙ্কল তুই আমাকে বেরো না। ওকে, ওকে, শেষে ওকে, জেনে তুমি তাই বেরো না, তুই আমাকে শেষ করতে চেয়েছিলি তাই না। নে কঙ্কন নে, আজ তোকে এই দেব দিচ্ছি তোর মৃত্যুর পুরস্কার। কি আমায় গুলি মিস্টার লাহিড়ী, একে রমজান তুই? রমজান নয় মিস্টার লাহিড়ী, আমি সিবিআই ইন্সপেক্টর তন্ময় দত্ত। Oh my God! শুধু তাই নয় মিস্টার লাহিড়ী, আপনার হাত থেকে প্রতিনিয়ত ওই কঙ্কন বাবুকে বাঁচাতে বিষাক্ত ইঞ্জেকশনের বদলে দিয়েছিলাম ঘুমের ইঞ্জেকশন। আপনি ঠিক সময় এসে না পৌঁছালে এই ভদ্র মহিলার সর্বনাশ হয়ে যেত স্যার। আপনি ওকে অ্যারেস্ট করুন। I am sorry মিস্টার লাহিড়ী। আসুন মিস্টার লাহিড়ী, আপনার জন্য গাড়ি বাইরে অপেক্ষা করছে। আসুন মিস্টার লাহিড়ী। এই শয়তান, চল। ওকে মিস্টার দত্ত, ওকে। ভারতবর্ষের কোনো কোর্ট আদালত নেই আমাকে বেশি দিন আটকে রাখবে।
তাই একদিন আমি ঠিক বেরিয়ে আসবো, সেই দিন নেব এর পূর্ণ প্রতিশোধ। তার আগে তোর সঙ্গে আমি আমার শেষ বোঝাবো। দেখে চাপা, হ্যাঁ, তুই আমার ইজ্জত হরণ করেছিস, তুই আমার দিদির সর্বনাশ করতে চেয়েছিলিস, তাই তাই তোকে আমি শেষ করে দিলাম, করে দিলাম, করে দিলাম, করে দিলাম। চাপা দিদি, ওরে বোন আমার দিদি, তুই এখানে কি করে এলি? ওই শয়তানটা আমায় জোর করে এখানে ধরে এনেছে। তোর কোনো ভয় নেই দিদি? আর কোনো আমি ভয় যখন নেই। চলে এসেছি, তোর ওই কোনো ভয় শয়তান নেই। আর আমাদের কিচ্ছু করতে পারবে না। চলো চলো আমরা এখান চলো থেকে- দিদি, চল দিদি, চলে যাই। আমার সঙ্গে আয়। চলো। কখন? এসো দাদা, তুমি আমার সঙ্গে এসো, আমরা এখান থেকে এক্ষুনি চলে যাবো, এক্ষুনি চলে সে সুযোগ আমি দেবো না চাপা, সেই সুযোগ আমি দেবো না। দিদি। চাপা দিদি, বকুল কি হয়েছে তোমার? এ কি? চাপা বোন আমার, হলো না, তোদের সঙ্গে আমার আর থাকা হলো না রে বোন। বকুল, ওগো বকুল, ওগো তুমি এসেছো? আহ! আহ! বড় সাজ ছিল বকুল, তোমার সঙ্গে সুখের ঘর বাঁধবো, কিন্তু বকুল, সে ঘর আমার ভেঙে গেছে গো, ঘর বাঁধা আমার আর হলো না। ধ্রুব, জীবনে অনেক অন্যায় পাপ করেছি ধ্রুব, তাই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। তাই এই সিঁদুর তুমি ওই দিদির সিঁথিতে পরিয়ে দাও, আর আর ওই দিদিকে ওই স্ত্রীর রূপে তুমি স্বীকৃতি দাও। এই নাও, এই নাও ধ্রুব। দাও আয়, বিউটি, আয় বিউটি, এখানে আইব। তোমার কথা বকুলকে আমি স্মৃতিতে পড়িয়ে দিলাম। বকুল, ওগো আমার একটা কথা রাখবি, বলো বকুল, বলো। আমার সেই ইচ্ছাটা তুমি পূর্ণ করবে। বিউটিকে তুমি অনেক ঘৃণা করেছো, আজ আমি আমার ছোট বোন বিউটিকে আমি তোমার হাতে তুলে দিলাম। বকুল, বকুল, ওর প্রতি সব ঘৃণা দূরে রেখে ওকে ওকে তুমি আপন করে নিও। সবই বাদলো হতিতে চিতাতে সব চিতাতে
ও